বিপরীত ঘূর্ণাবর্ত, বড়দিনে বাড়বে গরম। শীত বাড়তেই খাদ্যরসিক বাঙালির আর এক উৎসবের মরশুম শুরু। আর তার ওপর 2 দিন পরেই বড়দিন। মিঠে রোদের উষ্ণতায় কেক আর কমলালেবু যে বড়ই প্রিয় বাঙালির। তবে এইবার ঠান্ডায় ভিলেন ঘূর্ণাবর্ত। কলকাতা 22শে ডিসেম্বর। শীতের মিঠে রোদ মেখে যাওয়ার আসন্ন ক্রিসমাসের জমিয়ে উৎসবের পরিকল্পনা করছেন তাদের জন্য দুঃসংবাদ। আনন্দ উৎসবের পরিকল্পনায় জল ঢালতে বঙ্গোপসাগরে উপস্থিত বিপরীত ঘূর্ণাবর্ত। তার জেরে ঠান্ডার দফা রফা। কয়েকদিন আগে কলকাতার পারদ নেমে যায় 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সে সময় মনে হয়েছিল প্রথম পর্বে টি-20-র মেজাজে ব্যাটিং করবে, কিন্তু ঘূর্ণাবর্তের বাউন্সারে শীত দিশাহীন। আগামী কয়েকদিন এইভাবেই চলবে। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা সঞ্জীব কুমার বন্দ্যোপাধ্যায় বলেন, 23শে ডিসেম্বর পর্যন্ত আবহাওয়ার কোনো পরিবর্তন নেই। তবে উত্তর পশ্চিমে শীতল হওয়ার প্রভাব রয়েছে। তাই দুই বঙ্গে আগামী 23 তারিখ পর্যন্ত তাপমাত্রা কম থাকবে। দুই বঙ্গে আজ 22শে ডিসেম্বরের পর থেকে ধীরে ধীরে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। প্রথম 48 ঘন্টায় উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় ঘন কুয়াশা থাকবে। উত্তরবঙ্গের বাকি জেলাতে হালকা কুয়াশা থাকবে। দক্ষিণবঙ্গে হালকা কুয়াশা থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। 24শে ডিসেম্বর নাগাদ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। তার ফলে 23শে ডিসেম্বরের পর থেকে সর্বনিম্ন তাপমাত্রা বাড়বে। এরপর বড়দিনের তাপমাত্রাও বেড়ে যাবে দুই বঙ্গে। বুধবার কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক। সর্বোচ্চ তাপমাত্রা 26.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি কম। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা 94%। বৃহস্পতিবার ভোরের দিকে কুয়াশা থাকলেও সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি এবং 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আমাদের কাছে আপনাদের সময়ের দাম রয়েছে, তাই আমরা অযথা খবর দিই না। আমরা দিয়ে থাকি পয়েন্ট খবর। আমাদের এই শর্ট নিউজ আপনার কেমন লেগেছে তা নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।